হাই ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল ফিউ বাইটস। যা ভীষণ গরম পড়েছে, তাই এই গরমে আমি নিয়ে এসেছি আইসক্রিম প্লেট। এখানে আমার কাছে আছে 3 রকম আইসক্রিম: ভ্যানিলা, বাটারস্কচ, রাবড়ি আর চকোবার। তো চলুন শুরু করি। আর হ্যাঁ, যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ একটু সাবস্ক্রাইব করুন আর আমাকে একটু সাপোর্ট করুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো চলুন শুরু করি। প্রথমে আমি খাই ভ্যানিলাটা দিয়ে। এর মধ্যে আবার একটু চকলেট চিপসও আছে। এবারে খাবো রাবড়িটা। রাবড়ি বলতে এটা কিন্তু রাবড়ি ফ্লেভার। এবারে খাবো বাটারস্কচ। এই যে চকলেট চিপসগুলো থাকে, ভীষণ ভালো লাগে। শুনেছি আইসক্রিম খাওয়ার পর নাকি জল খেয়ে নিলে আর ঠান্ডাটা লাগে না। এবারে খাবো চকোবার। যা গরম, পুরো গলে গেছে। বার আর বার নেই। দেখুন কি অবস্থা। লাস্ট লিক। তো ফ্রেন্ডস, আপনারা অবশ্যই জানাবেন আজকের আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো। আর হ্যাঁ, আমার এই চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলবেন না। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন। আর যারা করেছেন তাদেরকে আবার বলছি অনেক অনেক ধন্যবাদ। তো এইভাবেই আমার চ্যানেলটাকে দেখতে থাকুন, আমাকে একটু সাপোর্ট করতে থাকুন, যাতে আমি আরও নতুন নতুন কিছু ভালো কিছু আপনাদের সামনে নিয়ে আসতে পারি। তো আজকের মতন এখানেই, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
টাটা।